সমুদ্র পাড়ে ঘুরতে যাওয়ার এই স্মৃতিগুলো যেন আজীবন স্মৃতি হয়ে থাকবে। স্মৃতি আসলে জীবনকে আরও বেশি সুন্দর করে দেয়। কিছু স্মৃতি মনে পড়লে খুব ভালো লাগে। তো স্মৃতি নিয়ে মানুষ বেঁচে থাকে। তো প্রত্যেকের জীবনে কিছু স্মৃতি থাকে। তো আমরা যখন ঘুরতে গিয়েছিলাম সমুদ্র পাড়ে, তখন আমাদেরও কিছু স্মৃতি ছিল। আমরা একটা টিমের সাথে গিয়েছিলাম সমুদ্র পাড়ে, আর এই পরিবেশটা ছিল অসাধারণ। আর এই কাঠের ব্রিজে এত বাতাস, এত সুন্দর পরিবেশ, খুবই খুবই ভালো লেগেছিল। আর এই স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য ছোট ছোট ফুটেজ আকারে রেখে দিয়েছিলাম। আর কিছু স্মৃতি আছে আজীবন থাকে, আর আজীবন স্মৃতিগুলো রোমন্থন করতে প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে। তো আমারও ভালো লাগছে এই স্মৃতিগুলোকে নিয়ে আঁকড়ে ধরে থাকতে। তো আমরা অনেকটা ভালো সময় পার করেছিলাম। আমাদের 2 দিনের ট্যুর খুব ভালো লেগেছিল, এবং মাঝে মধ্যেই আমি সুযোগ পেলে এভাবে ঘুরতে চলে যাই। অবশ্যই পরিবার নিয়েও যাই, কখনো টিমের সাথেও যাই। হয় কি, এত বেশি ভালো লাগে পরিবেশগুলো। আর নিজেকে সময় দিতে হবে। আমরা প্রত্যেকের সংসার, কাজের চাপে এত প্রেশারে থাকি, নিজেকে সময় দেওয়ার মতো ইচ্ছা বা কোনো সময় আমরা পাই না। কিন্তু আমাদের এই যান্ত্রিক জীবন থেকে বের হয়ে যখন আমরা উন্মুক্ত পরিবেশে যাই, তখন অনুভূতিগুলো অসাধারণ থাকে। আর এই অনুভূতিগুলো ছোটো ছোটো ফুটেজ আকারে আমি ধরে রাখি। আমি যেখানে যাই চেষ্টা করি ছোটো ছোটো ফুটেজ আকারে কিছু স্মৃতি, কিছু ভালো লাগা ধরে রাখতে। আর এই ভালো লাগাটা দেখা যায় যে ক্ষণিকের জন্য হলেও আমাকে স্বস্তির নিশ্বাস দেয়। তো প্রত্যেকটা মানুষই চায় নিজেকে একটু রিল্যাক্স রাখতে, একটু ভালো থাকতে, একটু ভালো রাখতে, জীবনটাকে আরও সুন্দর করতে। এই সমুদ্রের ঢেউ, সমুদ্র পাড় সব মিলিয়ে আমি খুব ভালো সময় পার করেছিলাম। খুব ভালো, এবং ভালো লেগেছিল। এই ঝাউ গাছের পরিবেশ এত ভালো লেগেছিল যে আসলে আমি বারবার মন ছুটে যায়, এই প্রান্তরে চলে যাই। তারপরও দেখা যাচ্ছে কর্মব্যস্ত মানুষ সবসময় যেতে না পারলেও সময় সুযোগ পেলে অবশ্যই আমি প্রকৃতির টানে চলে যাব। প্রকৃতি আমাকে টানে, খুব টানে। প্রকৃতির মাঝে নিজেকে যদি কিছুক্ষণ বা কিছুটা সময় দেওয়া যায়, তো অনেক ভালো লাগে। আর এই স্মৃতিগুলো যেন মনে হয় আজীবনের জন্য থাকে। এই ঝাউ গাছের পরিবেশটাও ছিল সেরকমই, মনে রাখার মতো। স্মৃতিপটে কিছু জিনিস আছে যা স্মৃতি হয়ে থাকবে এবং তা ভোলা যায় না। আমি সেরকম এই সময়টি পার করেছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অঞ্জনাস ব্লগটি সাবস্ক্রাইব করে সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।